সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আপনারা আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রত্যেক দিনের মতোই আমার ইউটিউবে স্বাস্থ্যকথন চ্যানেলে নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো আজকে আরেকটা বিষয় নিয়ে আলোচনা করব। আজকের বিষয়টা নিয়ে আলোচনা করার আগে শুরুতে আপনাদের কাছে অনুরোধ থাকবে, দয়া করে আমার ভিডিওটা টানবেন না, পুরো ভিডিও দেখবেন, তাহলে আজকের আলোচনার বিষয়বস্তু সম্পর্কে জানতে পারবেন। আজকের আলোচনার বিষয়বস্তু, আজকের আলোচনা হচ্ছে নাক ডাকা, যেটাকে ঘুমের মধ্যে নাক ডাকা বা যাকে মেডিকেলের ভাষায় স্নোরিং বলা হয়। এই নাক ডাকার কারণ, নাক ডাকার উপসর্গ কি কি, নাক ডাকার সমস্যাটা কেন হয় এবং নাক ডাকার চিকিৎসা নিয়ে বা প্রতিকার ব্যবস্থা নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। আশা করি পুরো ভিডিও না টেনে পুরো ভিডিও দেখবেন এবং আমাদের সাথেই থাকবেন। নাক ডাকা একটি প্রচলিত সমস্যা। এটা সব বয়সের মানুষের মধ্যেই দেখা দেয়। শিশু থেকে শুরু করে মাঝ বয়সী এবং বৃদ্ধ বয়সেও এই নাক ডাকা সমস্যা দেখা দিতে পারে। এটা আসলে অস্বস্তিকর সমস্যাগুলোর মধ্যে অন্যতম একটি সমস্যা। নাক ডাকার সমস্যায় যদি আপনার নাক ডাকার সমস্যা থাকে, তাহলে কিন্তু আপনি তো কষ্ট ভোগ করবেন, পাশাপাশি আপনার স্ত্রী অথবা আপনার হাজব্যান্ড অথবা আপনার বাবা মা অথবা আপনার ভাই বোন যারা আপনার সাথে থাকে, তারাও কিন্তু এই কষ্টটা ভোগ করে থাকে। কর্মব্যস্ত জীবনে সারাদিন দেখা গেছে সারাদিনে পরিশ্রম করে বাসায় গেলেন, বাসায় যাওয়ার পরে যদি আপনার সঙ্গী নাক ডাকার সমস্যা দেখা দেয় না থাকে, তাহলে আপনার ঘুমের 12টা বেজে যাবে। পাশাপাশি আপনারও যদি নাক ডাকার সমস্যা থাকে, তাহলে আপনার সঙ্গীর ঘুমের 12টা বেজে যাবে। নাক ডাকার কারণগুলো কি কি? নাক ডাকার কারণ আমাদের নাক থেকে শুরু করে ভিতরে যে শ্বাসপথ বা শ্বাসনালী আছে, ওই জায়গা পর্যন্ত যদি শ্বাস নিতে বা বাতাস প্রবেশ করতে কোনো ধরনের বাধা প্রদান হয়, বাধা বাধা পায়, তখনই নাক ডাকার সমস্যা দেখা দেয়। এছাড়া শ্বাসনালী যদি কোনো কারণে সরু হয়ে যায় অথবা কোনো রোগের কারণে যদি এটা বন্ধ হয়ে যায়, শ্বাস নিতে কষ্ট হয়, তখনই নাক ডাকার সমস্যা দেখা দিয়ে থাকে। শিশুদের ক্ষেত্রে, সাধারণত ছোট শিশুদের ক্ষেত্রে নাকে সর্দি থাকলে, গলায় টনসিলের সমস্যা থাকলে এবং নাকের পিছে অ্যাডিনয়েডের সমস্যা থাকলে এই নাক ডাকার সমস্যা হতে পারে। মধ্যবয়স্কদের ক্ষেত্রে বা মাঝ বয়সীদের ক্ষেত্রে, যুবকদের ক্ষেত্রে নাকের হাড় বাঁকা বা নাকের পর্দা বাঁকা, যেটাকে সাইনোসাইটিস বলে থাকি আমরা, নেজাল ফলিফের কারণে, অ্যালার্জির কারণে, নাকের মধ্যে টিউমারের কারণে দেখা গেছে যে এই নাক ডাকার সমস্যা দেখা দিতে পারে। এছাড়া বয়স্কদের ক্ষেত্রে, যারা 40 ঊর্ধ্ব, তাদের ক্ষেত্রে দেখা গেছে যে নাকে যে এয়ারওয়ে আছে, শ্বাসপথ আছে বা এয়ারওয়ে আছে, এয়ারওয়েটা নরম হয়ে যায়, যার কারণে নাক ডাকার সমস্যা দেখা দেয়। আবার দেখা গেছে যে যাদের ওজন বেশি, স্বাস্থ্য বেশি, তাদের নাক ডাকার সমস্যা দেখা দিতে পারে। গলায় টনসিলের কারণে নাক ডাকার সমস্যা দেখা দিতে পারে। বংশগত কারণে নাক ডাকার সমস্যা দেখা দিতে পারে। তাছাড়া স্লিপ অ্যাপনিয়া বা ঘুমের মধ্যে দম বন্ধ হয়ে যাওয়ার সমস্যা থাকলে নাক ডাকার সমস্যা দেখা দিতে পারে। এছাড়া অ্যাজমা, অ্যালার্জি, টিউমার, শ্বাসপথের মধ্যে টিউমারের কারণে নাক ডাকার সমস্যা দেখা দিতে পারে। তো বন্ধুরা, আমরা এতক্ষণ জানলাম নাক ডাকা কি, নাক ডাকা কেন হয় বা নাক ডাকার কারণ। এখন আপনাদের সামনে আলোচনা করবো নাক ডাকার উপসর্গগুলো কি কি। উপসর্গগুলোর মধ্যে হচ্ছে বুদ্ধিমত্তা ক্রমশ অবনতির দিকে যাবে, যে কোনো কাজে অমনোযোগিতা, কোনো কাজে মনোনিবেশ করতে পারতেছেন না, ব্যক্তিত্বের পরিবর্তন আসবে, মাথা ব্যথা থাকবে, সকালবেলা মাথাটা ভারী হয়ে আছে এরকম মনে হবে। এবং বাচ্চাদের ক্ষেত্রে নাক ডাকার যে উপসর্গটা আছে, সেটা হচ্ছে দিনের বেলা ঘন ঘন প্রস্রাব করবে। এটা হচ্ছে বাচ্চাদের ক্ষেত্রে নাক ডাকার উপসর্গ। তো বন্ধুরা, আমরা এতক্ষণ আপনাদের সামনে আলোচনা করলাম নাক ডাকা কি, নাক ডাকার কারণ কি এবং নাক ডাকার উপসর্গ নিয়ে। এখন আপনাদের সামনে আলোচনা করবে এর চিকিৎসা নিয়ে এবং এর পরবর্তীতে আপনাদেরকে মেডিকেল যে ট্রিটমেন্টটা আছে ওইটা নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। চিকিৎসা 1 নম্বরে হচ্ছে যে ওজন কমাতে হবে। আপনার যদি ওজন বেশি থাকে, অবশ্যই ওজন কমাতে হবে। 2 নাম্বার হচ্ছে আপনার যদি ধূমপান এবং মদ্যপানের অভ্যাস থাকে, সেটা পরিহার করতে হবে। 3 নাম্বার হচ্ছে আপনার যদি ঘুমের ওষুধ খাওয়ার কোনো রকমের অভ্যাস থাকে, তাহলে সেটা পরিহার করতে হবে। 4 নাম্বার হচ্ছে অতিরিক্ত পরিশ্রম থেকে নিজেকে বিরত রাখতে হবে। রাত্রে ঘুমানোর আগে ভারী খাবার খাওয়া যাবে না এবং খাবার খাওয়ার সাথে সাথে ঘুমানো যাবে না, এদিকে খেয়াল রাখতে হবে।
শীত হয়ে ঘুমানোর অভ্যাস পরিহার করতে হবে। যে কোনো একদিকে কাত হয়ে ঘুমাতে হবে, শীত হয়ে ঘুমানোর অভ্যাসটা অবশ্যই পরিহার করতে হবে। বিছানা চাদর সবসময় পরিষ্কার রাখতে হবে, কারণ বিছানা চাদরের এই ধুলাবালিতে আপনি যখন ঘুমাতে যান তখন আপনার যে একটা ডাস্ট অ্যালার্জির সমস্যা থেকেই আপনার নাক ডাকার সমস্যা হতে পারে। তাই অবশ্যই বিছানা চাদর পরিষ্কার রাখবেন এবং মশলা জাতীয় খাবার খাওয়ার অভ্যাস থাকলে তা অবশ্যই পরিহার করবেন। এছাড়াও শিশুদের ক্ষেত্রে যেটা গলায় টনসিল এবং নাকের পিছে অ্যাডিনয়েডের যে সমস্যার কথা বলেছি, সেটা যদি অনেক বেশি পরিমাণে হয়ে থাকে তাহলে সেটা অপারেশনের মাধ্যমে অবশ্যই অপসারণ করতে হবে। এবং মধ্যবয়স্ক এবং বয়স্কদের জন্য যাদের নাকের সাইনাসের সমস্যা, ফলিফের সমস্যা, অ্যালার্জির সমস্যা, এসব সমস্যার কারণে নাক ডাকার সমস্যা হয়ে থাকে, সেগুলো চিকিৎসা করতে হবে। সেগুলো চিকিৎসা আমি আপনাদেরকে বলে দিতেছি। মেডিকেল ট্রিটমেন্ট বা ডাক্তারি চিকিৎসায় আপনারা কি ব্যবহার করবেন। যে কোনো একটা অ্যান্টিহিস্টামিন আপনারা ব্যবহার করতে পারেন, সেফ একটা অ্যান্টিহিস্টামিন ব্যবহার করতে পারেন, কারণ নাক ডাকার সমস্যাটা অধিকাংশই এই অ্যান্টিহিস্টামিনের সাথে জড়িত। কারণ আপনার নাকে যখন ফলিফের কারণে, সর্দির কারণে, ঠান্ডার কারণে, সাইনাসের কারণে, যেই কারণে হোক আপনার নাকটা বন্ধ আছে, এটার জন্য নাকটা পরিষ্কার রাখার জন্য আপনার একটা অ্যান্টিহিস্টামিন লাগবে। সেটা রুফাটাডিন, ফেক্সোফেনাডিন অথবা ডেসলোরাটিডিন অথবা ইবাস্টাটিন অথবা বিলাস্টাটিন, যে কোনো একটা অ্যান্টিহিস্টামিন আপনারা দিনে একবার করে খেতে পারেন। পাশাপাশি নাকটা ক্লিয়ার রাখার জন্য, নাকটা যেন শ্বাসটা আমরা ঠিক মতো নিতে পারি, যেন নাকটা ক্লিয়ার রাখার জন্য আপনাদেরকে একটা নাকের ড্রপ ইউজ করতে হবে, অথবা নাকের স্প্রে পাওয়া যায় সেটা ইউজ করতে হবে। নাকের ড্রপটা জাইলোকন, আফরিন, যে কোনো নামে পাওয়া যায়, এগুলো আপনারা ব্যবহার করতে পারেন দিনে 3 বার, 1 ফোঁটা থেকে 2 ফোঁটা করে নাকে ব্যবহার করতে পারেন। এছাড়া লুটিসন, ফুটিকন এবং ক্লোনা স্প্রে নামক নাকের স্প্রে আছে, সেগুলো আপনারা দিনে 1 বার করে ব্যবহার করতে পারেন, ইনশাআল্লাহ উপকৃত হবেন। এছাড়া মন্টিলুকাস জাতীয় একটা ওষুধ আপনারা খেতে পারেন প্রত্যেক দিন একটা করে সন্ধ্যার সময়। এটাতে আপনাদের কি হবে, আপনার যে অ্যালার্জির সমস্যা, পাশাপাশি অ্যাজমার যে সমস্যাটা থাকে এবং স্লিপ অ্যাপনিয়া যেটা বলেছি, যে ঘুমের মধ্যে দম বন্ধ হয়ে যাওয়া, এটা থেকে আপনারা মুক্তি পাবেন। এবং শেষে বলবো যে লেটেস্ট একটা ড্রাগ আবিষ্কৃত হয়েছে যেটা নাক ডাকার জন্য ব্যবহার করা হয়, সেটা হচ্ছে আরমোডাফিনিল। 150 mg হিসাবে বাজারে পাওয়া যায়, দিনে একটা করে আপনারা খাবেন। এটা 3 মাস খেতে হবে, সর্বনিম্ন 3 মাস খেতে হবে, তাহলে আপনার কাজ করবে। এটা এসিআই কোম্পানির আরমোডা হিসাবে পাওয়া যায় 150 mg, এবং ইনসেপ্টা কোম্পানির আপটিবা 150 mg হিসেবে পাওয়া যায়। এটা দিনে একটা করে আপনারা সেবন করবেন। এবং আরেকটি কথা আপনাদেরকে বলে রাখি, যে এই যে আরমোডাটা, সেটা রাতে সেবন করা যাবে না, সেটা অবশ্যই সকালে অথবা দুপুরে সেবন করতে হবে। এবং আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে এবং আমার কথাগুলো যদি আপনাদের প্রয়োজনে এসে থাকে মনে করেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার স্বাস্থ্য বিষয়ক ভিডিওর পরবর্তী নোটিফিকেশন পেতে অবশ্যই পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ, শুভ বিদায়। ইনশাল্লাহ আপনাদের সাথে পরবর্তীতে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।